না ওই আমার কাছে ওর কাজে গেছে মেসির কাজে তিনটা বাতা আছে মেসি তো কর আছে এই বুঝছে ভাই তোমার এই পাখি রিপোর্ট যদি ভিডিওতে দেখছিলাম এগুলা ভাই এগুলো দেখবা জি তাহলে দরজাটা লাগাও তো এক ছোট ভাই আইছে আমার ওই ক্যাম্প পাখিগুলা দেখার জন্য তো ওরেও দেখাই প্লাস আপনাদেরকেও দেখাই হ্যাঁ এইভাবে লাগাও মেসি মেসি এসে আজকে পাখি দেখতে এগুলো দেখবা ভাই আচ্ছা তাহলে তুমি এগুলো এই যে এটাতে খোলো এটার মুখটা খোলো এখন হাত দাও ওই পাশে একটু বউ তুমি আমি বাদ করে দিতেছি হ্যাঁ বউ ওই যাইছে যাও আয় আয় এই তো ওই যে আইছে দাঁড়া আমি এনে দিই আয় এই যে আয় বসছে নাও এই যে দিয়ে দিলাম ছোট ভাইরে আচ্ছা যাও ওর উপরটা যাও যেটা না ওর জায়গায় দেবো গা কাঁধে দেবো গা না ওই আমার কাছে আইব এটা হচ্ছে আমার পোষা পাখি তোর কাজ ওই আমার কান দিয়ে দেবো না না তুই আজকে ওর কাছে যা এই তো আরো পোষা পাখি আছে আরো এগুলো দেখবা জি ভাই ওই যে ওইটা খোলো ওইটা হ্যাঁ এটা না ভাই আর ওইটাও খোলো হ্যাঁ না এসে বলো এইসে আর কি এই যে এই পাশে টিওয়ার করবা জি ভাই এটাও করবো যে দুইটা ওর কাজে গেছে মেসির কাজে ওই যে একটা এটা আপাতত আজকের হও নিহাই পাশে না দেখা যে আরেকটা এইটা তো দিচ্ছে একদম উপরে আর ওগুলোর ভয় পেব এই যে তিনটা হাতে নিচ্ছে তিনটা বাতা আছে মেসি কিছু কর আছে না কিছু করার নেই আমার কিছু কও কেমন লাগতেছে পাখিগুলা অনেক ভালো লাগতেছে আমার এই পাখিকে দেখা আসো নাম কি ভাই চারটার এটা একটা নাম হইতেছে এটার নাম হচ্ছে কোকাটেল এটা হচ্ছে লাভবার্ড এটা হচ্ছে লোটেনো আর এগুলো হচ্ছে ট্রিনামো ওয়াইটেল না হয় করে ব্লুপে আচ্ছা উপরে উঠে গেছে এটা নাম দিই উপরে একটা উঠে গেছে ওইটা এখন ধরতে হবে মাত্র শিখছে তো এই কারণে একটু এই তো ধরে ফেলছি এইটাই পাশে থাক আপাতত আমার এই পাখি দেখে অনেক আনন্দ লাগছে লাগতেছে লাভবারটা খুবই শয়তান খুবই প্লে বয় যারা একটু কান কামড়া এবার কিছু না এবার সাথে করে খাবার নিয়ে দাও হ্যাঁ একটা করে খাবারটা দাও সুন্দর করে খাইবো অনেক সুন্দর করে খায় বলার বাইরে এই যে দুইটা সুন্দর করে খাইতেছে আর হয়তো দুষ্টামি করতেছে এই যে পাশে একটা আছে তো আজকে আসছিল ছোট ভাই আমার কয়েকটা ভিডিও দেখছিল ভিডিও দেখা কইতেছে ভাই আপনার ওই পাখিগুলা কই তো ওরে পেলাম যে তাহলে তুমি বাইক করো তুমি সবকিছু করো তো এই যে খাবার দিতেছে দেখতেছে এই যে
সুন্দর করে দুই কাঁধে উঠা বয়ে দিছে। তো ভিডিও দেখে তাই কারণে আর বললাম যে ওরে নিয়ে একটা ভিডিও আপলোড দিয়ে দিই। এই যে সুন্দর করে খাইতেছে, যারা দেখেন নাই ওরা দেখেন। আর এই লাভবারটা শয়তান, ওই যে করতেছে কি, যাও যাও, তুমি যাও। এসে পড়ছে আমার পাখি আমার কাছে এসে পড়ছে। পানি টানি খাইয়া একদম শরীরের অবস্থা খুব বাজে হয়ে যাচ্ছে। সমস্যা নেই, আমার মোবাইলের ক্যামেরাতে কামড় দিব। তো এটার একটু দূরে ছাড়ি দেন, ওইটা নগদ এসে করবো। দেখি আছে কিনা। ও বুঝছেন এটা কি পরিমাণ ট্যাম হয়েছে দেখেন। যদি এরকম বার্ড লাগে তো আমার সাথে যোগাযোগ করেন, আমি ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা দিয়ে দিব। তো এরকম লাভবাট আমাদের কাছে নেক্সটও পাইবেন, তো দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এরকম ট্যাম হয়ে যদি এরকম চান ট্যাম করে দিতে পারবো। যা তুই আজকে ওর কাছে যা। মানে এটা আমার তো এই ছিল পাখিগুলো দেখা শেষ করলো। এই পর্যন্ত ভিডিওটা। আচ্ছা, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে গো নতুন মানুষ আমরা। ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক দেন। তাহলে তো এই শেষ।